কিছুক্ষণের মধ্যে নীলিমার মাঠ দিয়ে হটহট করে জল খসে গেল এবং আমার মুখে পড়ল। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের গল্পটি শুনলে আপনার ঘুমন্ত খেলো আর জেগে যাবে। তো বন্ধুরা, আপনার কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক। আমি দ্বাদশ শ্রেণীর ছাত্র। আমার নাম উপেন। ছোটবেলা থেকে আমি ও আমার বোন একসঙ্গে পড়াশোনা করতাম। আমার বোন 10-এ পড়ত। আমার বোনের নাম ছিল নীলিমা আর আমার বোনের এক বান্ধবী ছিল, তার নাম ছিল কবিতা। কবিতাও বোনের সঙ্গেই পড়াশোনা করত। আমি ছোটবেলা থেকেই মেয়েদের সঙ্গে ভালোভাবে কথা বলতে পারতাম না, অর্থাৎ খুব লাজুক ছিলাম। যখনকার কথা বলছি তখন আমার বয়স মাত্র 18 বছর বয়স। সেদিন মা ও বাবা গিয়েছিল মামার বাড়ি জরুরি কারণে। ফিরতে কয়েকদিন দেরি হবে, তাই মা কবিতাকে আমার বোনের কাছে থাকতে বলে গিয়েছিল, কারণ আমার বোন রাত্রে একা শুতে ভয় পায়। প্রথম রাত্রে আমরা একসঙ্গে সকলে মিলে পড়াশোনা করার পর যে যার জায়গায় শুয়ে পড়েছি। পড়ার সময় আমি কবিতার জামার ফাঁক দিয়ে ওর লেবু দুটি একটু দেখতে পাচ্ছিলাম, আর তাই আমার লাঠিটা অশান্ত হয়ে ওঠে, যার ফলে ঘুম আসছিল না। হঠাৎ ঘরের মধ্যে হাসির শব্দ শুনতে পেলাম। ভাবলাম ওরা অত হাসাহাসি করছে কেন? জানালার ফাঁকে চোখ রেখে দেখার চেষ্টা করলাম। ঘরের উজ্জ্বল আলো দেখতে পেলাম কবিতা ও নীলিমা উভয়কে জাপটে ধরে লেবু টেপাচ্ছে আর হাসাহাসি করছে। কিন্তু তারা জামা পরা বলে লেবু দেখার সৌভাগ্য তখন হল না। কবিতা নীলিমাকে বলল, আমার মাঠটা খুব কুট কুট করছে। নীলিমা জিজ্ঞেস করল, তাহলে কি হবে? কবিতা বলল, জানিস না বুঝি, বেগুন দিয়ে মাঠ মারলে কি ভীষণ আরাম হয়। নীলিমা বলল, ছেলেদের রড ঢোকালে আরো বেশি আরাম হবে। কবিতা বলল, কিন্তু এখন ছেলে পাবি কোথায়? নীলিমা উত্তর দিল, কেন, আমার দাদা আছে তো। তারপর ওরা আস্তে আস্তে কি কথা বলল শুনতে পেলাম না। নীলিমা ঘুমানোর ভান করে বিছানায় পড়ে রইল, আর কবিতা দরজার সামনে গেল। আমি আমার ভীষণভাবে ঠাটিয়ে ওঠা 8 ইঞ্চি বাঁশ নিয়ে শুয়ে পড়লাম। কিছুক্ষণের মধ্যেই কবিতা এসে আমাকে ডেকে বলল, আমাদের কাছে এসে তুমি শো না হলে আমাদের ভয় করছে। বাধ্য হয়ে আমাকে ওদের কাছে গিয়ে শুতে হলো। আমি কবিতা ও আমার বোন নীলিমার মাঝে শুয়ে পড়লাম। ওরা দুজনেই আমার গা ঘেঁষে শুল। আমি এর আগে কখনো কোনো যুবতী মেয়ের সাথে শুইনি, তাই কবিতা গা ঘেঁষে শোয়াতে আমার বাসটা আরও বেশি গরম হয়ে লাফাতে লাগল। কবিতার বিশাল দুটো আপেল আমার গায়ে ঠেকতে লাগল, কিন্তু কি করব ভেবে পেলাম না। কবিতা দেখতে খুব সুন্দরী এবং বেশ মোটাসোটা চেহারা। ওর চুলগুলো শ্যাম্পু করা এবং বব ছাড় দেওয়া। যাই হোক, আমি ঘুমানোর ভান করে কিছুক্ষণ পড়ে থাকলাম। কবিতা ধীরে ধীরে একটা হাত আমার ঠাটানো বাঁশের উপর রাখল। তারপর ধীরে ধীরে আমার লুঙ্গি তুলে দিয়ে আমার রডটা মুখে করে চেপে ধরে থাকল কিছুক্ষণ। তারপর আমার লাঠিটা মুখে নিয়ে কয়েকবার চুমু খেল। তাতে আমার দেহের শিহরণ জাগল। কিছুক্ষণ ইক্ষু চোষার ফলে আমি আর ঠিক থাকতে পারলাম না। আমি কবিতার উহুতে হাত বোলাতে লাগলাম। প্রথমে কবিতা চমকে উঠে ইক্ষু চোষা বন্ধ করে দিল। তারপর আমি বললাম, খাও খাও, খুব আরাম লাগছে। তখন কবিতা সাহস পেয়ে আবার চুষতে লাগল। আমি বেড সুইচটা টিপে লাইটটি জ্বেলে দিলাম। অবাক হয়ে দেখলাম কবিতা আমার বাসটা নিয়ে আদর করছে এবং জিভ দিয়ে চাটছে। লাইট জ্বলতেই প্রথমে একটু লজ্জা পেল। তারপর আমি বলি, কিরে কবিতা, চোষ থামছিস কেন বারবার? কবিতা বলল, উপেন্দা, বাটিটা একটু চেটে দাও না, ভীষণ কুটকুট করছে। আমি বলি, তুই কাপড়টা খোলো। বলার সঙ্গে সঙ্গে কবিতা প্যান্টি খুলে জামা দিয়ে বাটি ঢেকে শুয়ে পড়ল। আমি তখন জামাটা আস্তে আস্তে তুলে দিয়ে অবাক হয়ে কবিতার লেবু দেখতে লাগলাম। কবিতার বাটিটা ভীষণ উঁচু। দিতেই দেখতে পেলাম ঢেউতলা হাওড়ার। এতক্ষণ ধরে দেখার ফলে কবিতা ধৈর্য হারিয়ে ফেলল। কবিতা বলল, এই বোকা, বাটি কি কোনোদিনও দেখিসনি নাকি? মাঠের ঠোঁট দুটি একটু ফাঁক করতেই একটু কালচে ধরনের উঁচু কোট দেখতে পেলাম। আমি প্রকৃতই এই প্রথম যুবতী মেয়ের মাঠ দেখলাম। কবিতা বলল, মাঠ চাট শিগগির। আমি মাঠ আরও একটু বেশি ফাঁক করতেই
দেখতে পেলাম ফুটোর দুপাশে সাদা ফেদা ভর্তি। কবিতাকে বললাম, কবিতা, তোর মাঠে এত ফেদা কেন রে? কবিতা বলে, অনেকদিন কেউ বাটি মারেনি তো তাই। আমি বললাম, তোর মাঠ আমি চাটব না, আমার ঘেন্না করছে। কবিতা রেগে গিয়ে বলল, বোকা, আমার মাঠের সব ফেদা খাবি, তবে আমার গুদ মারতে দেব। তখন বাধ্য হয়ে ওর গুদটা ফাঁক করে ধরে গুদের কোটটি চুষতে থাকলাম। আমার অপূর্ব এক অনুভূতি জাগল দেহে। এর আগে কখনো মাঠ দেখেনি। কবিতাকে খেলার কথা রাতে শুয়ে কত ভেবেছি, কিন্তু এমন ভাবে পাব তা ভাবতেও পারিনি। কবিতা চিত হয়ে ঠ্যাং ফাঁক করে আমার মাথাটা মাঠের চেলায় ঠেসে ধরে থাকল। আমি এবার জিপটা সরাসরি কবিতার বাটির আসল ফুটো লক্ষ্য করে চালিয়ে দিলাম। বাটির মধ্যে থেকে যেন গরম ভাব বেরিয়ে আসছে। বাটির রস বেরিয়ে এসে আমার মুখে পড়তে লাগল এবং আমি তা একটুও নষ্ট না করে গিলে খেতে লাগলাম। কবিতা আয়েসে চুষ চুষ ভালো করে চুষতে বলতে লাগল। কিছুক্ষণ খাওয়ার পর কবিতা আমার মাথাটা ঠেলে তুলে দিয়ে বলল, এবার লেবু দুটো ভালো করে টেপতো দেখি। আমি কবিতার খোলা লেবু দুটো দেখে অবাক। বিশাল আকারের যেন দুটি ডাব ঝুলছে, বোটা দুটি লাল টক টক করছে। দু হাতে দুটো ডাব ধরে মুচড়ে টিপতে লাগলাম। এদিকে কবিতা আমার বাঁশ ও বিচি দুটি দু হাতে নিয়ে কচলাতে লাগল। কিছুক্ষণ লিচু চষার পর আমি কবিতাকে বললাম, এই কবিতা, তোর ডাব টিপে আমার হাত ব্যথা হয়ে গেল, এবার দে একটু লাঠিটা চুষে। কবিতা বলল, আমি তোমার বাঁশ চুষে দিচ্ছি, তুমি তোমার বোনের মাঠ ভালো করে চুষে দাও। আমি বললাম, আস্তে বলো, বোনের ঘুম ভেঙে যাবে। কবিতা বলল, তোমার বোন ঘুমাচ্ছে না, মাঠ কেলিয়ে শুয়ে আছে, তোমাকে দিয়ে খেলাবে বলে। আমি অবাক হলাম। সঙ্গে সঙ্গে কবিতা বোনের ফ্রকটা উপরের দিকে তুলে দিল এবং বোনের উন্মুক্ত বিশাল মাঠ দেখতে পেলাম। বোন লজ্জায় আবার ঢাকা দিল। বলল, এই কবিতা, কি হচ্ছে? কবিতা বলল, এই বোকা মেয়ে, মাঠ খোলো এখন। দাদাকে দেখে লজ্জা পাচ্ছিস কেন? এতক্ষণ তো বাটির মধ্যে আঙুল ঢুকিয়ে রেখেছিলিস। কবিতা আমাকে বলল, আগে নীলিমার মাঠ খাবি, তারপর আমার মাঠে খেলতে দেব। আমি তখন আমার ভয় লজ্জার সব ভুলে গেলাম। বিশেষ করে বোনের মাঠটা ছিল কবিতার মাঠের চেয়ে উন্নত মানের, যেন উপুট করা বাটি, তার উপর ফুরফুরে চুল। কবিতা জোট করে ওর জামা খুলে ফেলে দিল। বোনের পা দুটি ফাঁক করে ধরল। আমার বোন কখনো কাউকে দিয়ে খেলায়নি এবং নিয়মিত বাটি পরিষ্কার করত না বলে মাঠে ফেদায় ভর্তি ছিল। কবিতা বলল, ফেদাগুলো চেটে খা আগে। আমি তাই করতে লাগলাম। বোনও তখন লজ্জা ভুলে দু হাত দিয়ে মাঠ চিরে ধরল। আমি জিপটা বড় করে বেট করে বোনের বাটির চেরা লক্ষ্য করে চালিয়ে দিলাম। জিপটা মাঠের চেরায় ঠেসে ধরে দু হাতে বোনের লদলদে পাছা দুটো টিপতে লাগলাম। বাঁশের মাথার চেরায় জিপ বিধিয়ে দিয়ে মোচড়াতে লাগল। এরপর কবিতার মাঠটা দু হাতে ফাঁক করে ধরলাম। কবিতা আমার বাঁশটা ধরে কেলিয়ে নিয়ে ওর বাটির ফাঁকে ধরল আর বলল, জোরে মার এবার একটা। আমিও তাই করলাম। সঙ্গে সঙ্গে আমার 8 ইঞ্চি রডটা ওর মাঠে টাইট হয়ে ঢুকে গেল। এবার কবিতাকে বলি, তোর জিপটা বার করো। ও তাই করল। আমিও জিপটা মুখে পুরে চুষতে থাকলাম। আমি কিছুক্ষণ খেলার পর নীলিমাকে বললাম, তুই পিছনটা ফাঁক করে আমার মুখে ধর। নীলিমা ওর বিরাট ফর্সা লদলদের পাছাটি ফাঁক করে আমার মুখে ধরল। আমি ওর পিছন ফুটোয় জবের ডগা বিধিয়ে দিয়ে চুষতে লাগলাম। আমি দু হাতে কবিতার লেবু কচলাতে লাগলাম। এভাবে 20 মিনিট মারার পর কবিতার বাটির জল পড়ে গেল এবং একই সঙ্গে আমার এলোভেরা পড়ে গেল। এক অপার্থিব আনন্দে আমরা দুজন যেন মিলেমিশে এক হয়ে গেলাম। চোখ খুলে দেখি জিপ তখনও নীলিমার পিছন ফুটোয়। এরপর নীলিমাকে মারার পালা ও কবিতার পিছনে বাঁশ দেওয়ার পালা। বোন তখন যন্ত্রণায় কাতর রোগীর মতো বিছানায় ছটফট করতে লাগল। নীলিমা বলল, চোষ বোনের মাঠটি ভালো করে চোষ। ইস ইস। বোনের মাঠে জিভ ঢোকাতে বেশ ভালো লাগছে। আমি বলি, কিরে নীলিমা, দাদাকে দিয়ে বাটি চোষাতেই যদি এত আরাম লাগছে, তাহলে মাঠ মারলে কেমন আরাম পাবি বলো। এইভাবে কিছুক্ষণ মাঠ চোষার পর নীলিমা বলল, দাদা, আমি আর পারছি না, তুমি আমায় ধরো, চোষ ধরো, আমার মাঠের জল খসে যাচ্ছে।
আমি নীলিমার পিছনটি 2 হাত দিয়ে জড়িয়ে ধরলাম। নীলিমা আমার মাথাটি ওর মাঠের উপর সজোরে চাপতে লাগল। আমি জিভ দিয়ে মাঠের ভিতর লাল ফুটোর মধ্যে সজোরে খোঁচাতে লাগলাম। কিছুক্ষণের মধ্যে নীলিমার বাটি দিয়ে হটহট করে জল খসে গেল এবং আমার মুখে পড়ল। আমি তা পান করলাম। মৃদু গন্ধযুক্ত ঝাঁঝালো রস খারাপ লাগল না। এরপর কবিতা বাঁশ চোষা বন্ধ করে দিয়ে আমাকে বলল, এবার আমার মাঠটাকে ধোলাই করো। বাঁশ চুষে আমার গাল ব্যথা হয়ে গেল। এই বলে কবিতা দুপা ফাঁক করে চিত হয়ে শুয়ে পড়ল। আমি কবিতার পিছনে বসে লেবু দুটো টিপতে শুরু করলাম। তারপর কবিতার পায়ের ফাঁকে বসলাম। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।